বন্ধুরা, তুমি যদি পাতার জাহাজ বানাতে চাও তাহলে প্রথমে তোমাকে বাঁশবাগান থেকে কয়েকটি পাতা সংগ্রহ করতে হবে। তারপরে সেখান থেকে একটি পাতা সিলেক্ট করতে হবে এবং সেই সিলেক্ট করা পাতাটির মাঝ বরাবর কেটে ফেলে দিতে হবে। তারপরে এই পাতার পেছনে কলমের পেছনে ফু দিয়ে সমস্ত কালি বের করে লাগিয়ে দিতে হবে। এবার আমাদের তৈরি হয়ে গেল পাতার জাহাজ এবং এক্সপেরিমেন্ট করার পালা। তারপরে নদী বা পুকুরের জলে গিয়ে পাতাটি ফেলে দিলেই ব্যাস, পাতাটি হাওয়ার বেগে জাহাজের মতো করে এদিক সেদিক ছোটাছুটি করতে থাকবে।